হ্যাঁ হয়েছে হ্যাঁ যান হয়েছে একটা কাপড় আছে টিস্যু নেন তো একটা কাপড় আছে টিস্যু নেন তো এটা কি তেল দিলেন? ফ্রিজার অয়েল দিলে এটা কি কাজটা করবো? ময়লার তুলবো নাকি এটা? এটা চোদ্দ বেশি না একটা কমন সমস্যা ঘ্যাঁ ঘ্যাঁ পেপার টানার সময় একটু তেল দিয়ে মুছে দিলে সব বেরো চলে যায়। আচ্ছা নতুন মেশিন হয় 2 মাস ইনস্টল করে আছেন 2 মাস পরে ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ